Like, it's actually. So hello guys, welcome back to my channel. দেবজিৎ পিসের চ্যানেল তোমাদের আরো একটা সাথে চলে এলাম নতুন একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তোমাদের দাদা আজকে একদম একটা ইউনিক টাইপের প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসে বলতে লজ্জাও লাগছে, তবু বলছি আজকে বাড়ির সবার উপর রিভেঞ্জ প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? মানে সবার মুখের সামনে গিয়ে পাদবো ভর করে পাবো। সকাল থেকে আজকে গ্যাস হয়েছে, তো ভাবলাম এইটাই কাজে লাগিয়ে দিই। সবাই আজকে বাড়ির আগের দিন যেটা তোমরা সেফ ট্র্যাক খুব ভালো সাপোর্ট করেছো, আর যারা বলি যারা চ্যানেল তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। একটাই রিকোয়েস্ট করছি, তোমরা চ্যানেলের লং ভিডিও ওয়াচ করে তারপর সেই লং ভিডিও থেকে সাবস্ক্রাইব করো। শর্ট ভিডিও সাবস্ক্রাইব পাচ্ছে না, লং ভিডিও সাবস্ক্রাইব পাচ্ছি না, সাহায্য করে অনুরোধ করছি লং ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর পাশে বেল বাটনটা প্রেস করতে বলবো, যাতে পরবর্তী কখন ভিডিও চলে সরাসরি তোমাদের ফোনে আগে ঢুকে যায়। তো চলো আজকে ভিডিওটা কি হতে চলেছে তোমাদের দেখতে থাকবে। হাসতে হবেই, মারাত্মক পরিমাণ আজকে হবে। সবার মুখের সামনে সে গিয়ে ভস করে পারবো, ঠিক আছে? বলতে কিন্তু লজ্জা লাগলো, তোমাদের এন্টারটেইনমেন্ট করার জন্য কিন্তু আজকে বললাম, কন্টেন্টটা নিয়ে হাজির হলাম। যখন চোখ রাখো দেখতে থাকো, চলো। সো গাইস, তাহলে আজকে পাত প্রাণ শুরু, ঠিক আছে? ভস করে পাদো মোষের মতো আমাদের দেখতে পাচ্ছিলাম। আপনাকে দিয়ে, ছোট বাগনাকে দিয়ে আজকে ফার্স্ট রিভেঞ্জটা নিয়েছি। চল দেখতে থাকো। কি বলছো বাবা? খেলছো? খেয়েছো? আমি আনো খাচ্ছি কেন? পরে খাবি? এটা কি বাবা? এটা কেমন দিলাম? হেভি গন্ধ না? সেন্টার গন্ধ না? সেন্টার গন্ধ না? কথা ছেড়ে আমি একটা তো বললে কি আচ্ছা সরা দেখ কত সুন্দর গন্ধটা দেখ। সো গাইস, এবার দেখি তোমার দিদি ভাইয়ের রিঅ্যাকশনটা কি, ঠিক আছে? চলো দেখতে থাকো। কি রান্না করছো? মাছের ঝোল। হ্যাঁ, মাছের ঝোল। কি করে? আলু তো এই করেছো, বাম্পার খাবো আজকে, বাম্পার খাবো। আর আমার দম বেরিয়ে যাচ্ছে এর ভিতরে থাকতে। কি গরম বাপরে! ও বলছো তো রান্না করতে হবে, এটা তো একদম পরিষ্কার কথা। হ্যাঁ, খালি তোয়াজ করে এই খাবো ওই খাবো সেই খাবো, যে রান্না করছে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পেটটা মুচড়াচ্ছে কেমন লাগে, গ্যাস হয়ে গেল নাকি খেয়ে যায়। কি খেয়েছো সকালবেলা? এটা তো ভাত। গরম হয়েছে সেখানে একদম দেবো, একদম একদম পাদ নেই যা পুরো কপালটা, বুঝলা তো? এখানে তো কপালে যখন পাদ আছে না, দেখো কি করে। শোনো না, একটা কথা বলি, শুনো। তুমি বলো গরমের মধ্যে এসে ভাবি যে খাবে এটা ক্লিয়ার। সো গাইস, এবার ছোট দিন, চলো দেখতে থাকি কেমন গন্ধ দেবো আজকে। কি করি কোটা কই? কি গরম রে! বসবো না, পেটটা একটা গরম পায়খানা তো গেলাম, বুঝলো তো না। এখানে একটা ওষুধ রাখছিলাম, এখানে গ্যাসের ওষুধ। কোথায় সব ছেলে রাখা দিল নাকি? ওষুধ মামার
আমি বাড়ি যাবো। ছি, কি বিচ্ছিরি গন্ধ। তুই এক একদিন এক একটা করে দেখো বিয়ে করবি আমার সাথে, পাত দিচ্ছে, সাপ খাইয়ে দিচ্ছে। ছি, বেড়া ঘর থেকে। পুরো পাতা ছেড়া পাত দিয়ে চলে গেল। ও কি হয়েছে বাবা? কি হয়েছে? কে বকেছে তোমায়? তোমার কে বকেছে? তুমি আইসক্রিম খাবে, পেপসি খাবে, কটা খাবে? তুমি আর পৌঁছে যেতে কটা খাবে? 5টা খাবে? তাহলে একটু উঠে বসো, একটু উঠে বসো। হ্যাঁ, কটা খাবে? 5টা খাবে? তাহলে খেয়েছিস আইসক্রিম? পেপসি খেয়েছিস? হ্যাঁ, কেমন গন্ধ? কেমন গন্ধ? আয়তা খাবি? আয়তা ওর দিকে দেখতে থাকো, ঠিক আছে? ঠিক আছে, কি করিস? এই তো গেমটা চিপ রাখছি। চিপটা নেড়ে দিচ্ছি। বরফের মধ্যে মানুষ বাঁচছে না? দাঁড়া, জল রয়েছে, একটু ভালো করে না চিপলে হবে না তো, শুকাবে না। গন্ধ, কি গন্ধ, কি গন্ধ, গন্ধ। আইসক্রিম এটা। না রে, এখনো স্নান হয়নি, স্নান করবো। আর নেবে সেটা না, ওরা খাবে কখন? বাবা কি করতে আছিস? কেন? যাবে ওখান থেকে। अभी मजा आएगा ना भिड़ो। কেন? আমাদের একটা গল্প হচ্ছে যে এখানে আসিস, যা। আরে আবার কেমন যেন শুনতে না তুই যা, একটু যা তো, তুই যা, আমাদের একটা গল্প হচ্ছে। যা যা, আর দিতে আছিস? জানিস কি করছে? আমি ওই ঘরে বসে বই পড়তেছিলাম একটা, আর মুখের সামনে গিয়ে একটা পাত দিচ্ছে। পিয়ারে দাগ না, পিয়ারে দাগ বল না। বেরো ঘর থেকে, বেরো, যা। পিয়ারে দাগ দিবি? বেরো ঘর থেকে, বেরো। কি করে পিয়া? পিয়ারে কি হলো? ওই যে একটা গল্প আছে, আর বসে গল্প করতেছে। আমরা এখানে এসেছো? তুমি রান্নাঘরে গিয়ে আমাকে জ্বালিয়ে এসেছো ওখানে গিয়ে। ওই দেখ, আমি একবার বসে আমরা বন্ধ হয়ে গেছে, আমি রুম স্প্রে মেরে এসেছি। আমি ওই ঘরে বই পড়ছি, গিয়ে দিল পুরো মোষের মতন গন্ধ। ওই ঘরে বই পড়ছি, গিয়ে দিল পুরো মোষের মতন গন্ধ। আমাদের সামনেও দিই, ছাই পাশ খাবে কেটে কি শুরু করেছে? কি খেয়েছে? লাগলো গো। কি বাজে গন্ধ। আরে তোমরা বুঝতে পারছো না, আমার পাত আসলে আমি কি করবো? বাদ চেপে রাখবো? लगा मेरा मजाक। তোমরা জানো না, পাত যদি উদ্যোগী হয় তাহলে ফল হতে পারে হাঁটাটা। আর যদি নিম্নগামী হয় পায়খানা নেই, আর তোকে কে বলে যেটা হজম করতে পারি না? আরে পিয়া এদিকে আসো, পিয়া এদিকে আসো, এদিকে আসো। আরে কেমন দিলাম? কেমন দিলাম? কেমন দিলাম? পেটটা কি ভালো লাগলো। কালকের বাসি মাংস খেয়েছো না? কি? হ্যাঁ, কালকের বাসি মাংস খেয়েছো? কি পচা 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 মাংস খেয়েছো? মাংস খেয়েছো? হ্যাঁ, না খেয়েছো? পুরো বমি বমি খেলে আসছে। রুম স্প্রে নিয়ে আয়। কালকে রাত্রে 3বার পাত দিছি, বন্ধ হয়ে গেছে ঘর, নিজে দিকে ভাবছি বন্ধ, একটা মনে তো ফের পাচ্ছ না।
আমার যাক খেলা উঠে আবার স্প্রে করে দিলাম না বন্ধ করে আমি আর আজকে সকালবেলা উঠে আমরা দেখি কেউ আজকে সকালবেলা উঠে দেখি বমি করবি? এই না, কেমন পাত দিচ্ছিস আর বমি পাচ্ছে, দেখছিস? ছি, চল মঞ্চে বাইরে চল, বাইরে চল, বাইরে চল। ছি, ছি, ছি। তো গাইস ও কেমন বাবা, দিলাম টিঙ্কু ওখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো সকাল থেকে আজকে এত গ্যাস হয়েছে না কি বলবো, কারণ রাত থেকেই হচ্ছিল, কিন্তু তাই ভাবলাম যে আজকে ছি, 5 টাকা ছি, এদিকে এদিকে সব এদিকে আসো এদিকে আসো এদিকে আসো সব এদিকে আসো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে শেয়ার করে জানাবে। আর সবার কাছ থেকে আজকে জেনে নেবো যে আজকে ভিডিওটা কি, সবাই কালকে রিঅ্যাকশন দিয়েছে, আজকে রিঅ্যাকশন থেকে সবার কাছে জেনে নেবো তোমার দিদি ভাইয়ের কাছ থেকে কেমন হয়েছে আজকে, কেমন কেমন দিলাম। হয়েছে? মানে এত বিচ্ছিরি ভাবে দিয়েছে তোমাদের, কি বলবো আর। আমি তো মানে আমার তো মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল গন্ধে। তো আমার সর্দির কাছে জেনে নেবো কি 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 কেমন লাগলো পেটের গন্ধটা। নাড়িভুড়িগুলো সব পুকিয়ে উঠে গেল। কি গন্ধ, না পাকিয়ে পুকিয়ে একদম এমন অন্য জায়গায় খেয়ে এসে মানে কি গন্ধ আর মানে থাকাই যাচ্ছে না ঘরে, এত বিচ্ছিরি গন্ধ। তো হ্যাঁ বাগনাকে আমি কিছু বলতে বলবো, কেমন লাগলো বিচ্ছিরি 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 গন্ধ দেবী কেমন লাগলো, গন্ধটা কেমন ছিল, বিচ্ছিরি খুব বিচ্ছিরি। তো আজকে সবার কাছে বিচ্ছিরি, কালকে একটু তবু একটু মোটামুটি ভালো লেগেছে সবার, কারণ প্রথমে ভয় পেয়েছিল, তারপরে ভালো লেগেছে স্নেক প্ল্যানটা, তবে দেখেছো খুব সাপোর্টও করেছে। তো তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর প্লিজ চ্যানেলে ভিজিট করে চ্যানেলের ভিতর লং ভিডিও দেখে সেখান থেকে সাবস্ক্রাইব করো। শর্ট ভিডিও থেকে ভিউজ মানে সাবস্ক্রাইব পাচ্ছি, কিন্তু লং ভিডিও থেকে কম হচ্ছে, সেটা প্লিজ সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো। আমি একটা তোমাদের যে একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখুন, ওই দেখুন, এটা যতই না উল্টাবেন এটা কিন্তু সোজাই হয়ে যাবে। হ্যাঁ এটা একটা ওটা যদি কিনতে চান তাহলে মামা বললে যেটা সেটা করে দেবেন। কিনতে চান তাহলে মামা বললে যেটা সেটা করে দেবেন। জিও জিও। তো ঠিক আছে চলো সাবস্ক্রাইব, একটু ঘুরিয়ে দাও সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব।